हेलो फ्रेंड्स, वेलकम बैक टू योर ओन यूनिक चैनल दैट इज कंसेप्चुअल स्टडी प्लेटफॉर्म। बंधुरा गुड न्यूज आछे एबं वेरी वेरी वाइटल न्यूज। आरबीआई ग्रेड बी ऑफिसर फाइनल रेजल्ट बेरिये गेलो। तीनटे कैटेगरी छिलो, वेरी वेरी इम्पोर्टेंट रेजल्ट एबं मेनी मेनी कंग्रेचुलेशंस जरा फाइनली सिलेक्टेड होले। एर साथे साथे पीएससी 579 एबं 45 शॉर्टलिस्टेड कैंडिडेट के शॉर्टलिस्ट करेछे। आमरा देखे नेब कारा कारा आछे एर मध्ये। एबं गतकाली होये गेलो अर्थात 11 सेप्टेम्बर लीगल मेट्रोलजी एबं वार्कशॉप इन्स्ट्रक्टर वेरी वेरी वाइटल एग्जाम। आमरा पुरोपुरि पेपर एनालिसिस देखे नेब एबं आमी प्रत्येक पीडिएफ दिए दी हमार टेलिग्राम ग्रुपे एवं तुम्हारा देखे ने कत कट अफ जेते चले तरह पीएससी एग्जाम शिड्यूल फॉर द डिपार्टमेंटल सब इन्सपेक्टर और सर्जेंट एग्जाम सब किस देव एकटार पर एक। और एखे सब किचुर इंटरव्यू चलते, जरा जरा एखो जयन होनी अवश्य जयन कर जाए। एम एस सी तो सबगर इंटरव्यू चलते, एर साथ मिसलेनियस और आईसीडीएस। और जरा फार्स्ट टाइम देखो तरह यू कैन जॉइन इन द टेलिग्राम ग्रुप, टेलिग्राम ग्रुप अर्थात कन्सेप्चुअल स्टाडी ग्रुप, जार लिंक तुम्हारा डिस्क्रिप्शन बक्से पावे। हमें एडवर्टाइजमेंट, पीडिएफ, क्वेश्चन पेपर और सब किचुर रेजल्ट अपडेट दिए दी। अपार्ट फ्रॉम दिस ऑल इम्पोर्टेंट ऑफिशियल वेबसाइट लिंक्स पे जाए डिस्क्रिप्शन बक्से। चलो बंधुरा आगे अपडेशन देखो, तरपर आप पेपर देखो आस्ते आस्ते सब किस। फ्रम फार्स टू लास्ट भिडियोता देखिए अनेक किस जानते पड़े। देखो बंधुरा जदि पीएससी अफिसियल वेबसाइटे चले आसी, आगे हमें देखे नी की अपडेशन 11/9 अपडेशन एकटूखानी ताड़ाताड़ी बोलबो, भालो करे देखे नेबे। देखे नाओ की बोले दिए छे इन भिउ अफ प्रिभेलिंग। तुम्हारा जानो किछु दिन धरे एरकम बेरोच्छे कारण पैंडेमिक सीचुएशनेर जोन्नो एग्जाम नेवा सम्भव होच्छे ना। शर्टलिस्टेड कैंडिडेट एइभाबे होच्छे। इन भिउ अफ प्रिभेलिंग पैंडेमिक लाइक सीचुएशन द डिफिकल्टिज कंडक्टिंग, डिफिकल्टिज आछे कंडक्टिंग करार रिटेन एग्जाम। एटा कोन पोस्टेर जोन्नो देखे नाओ की करेछे ओई जोन्नो पीएससी। कमिशन हैज डिसाइडेड दैट शर्टलिस्टिं अफ कैंडिडेट्स फर द अंडर मेंशन पोस्ट वुड बी मेड ऑन द बेसिस ऑफ परसेंटेज ऑफ मार्क्स ऑब्टेन इन एम एस सी और एम ए एग्जामिनेशन इन द रिलेवेंट सब्जेक्ट। वेरी वेरी इम्पोर्टेंट, एखे 45 जन कैंडिडेट के शॉर्टलिस्टेड करा हुई है। देखे नाओ एटा कौन पोस्ट, नेम ऑफ द पोस्ट असिस्टेंट प्रोफेसर इन जियोग्राफी मेथोडोलॉजिकल कोर्स, भालो करे देखे नाओ। डेट ऑफ पब्लिकेशन 29/11/2019। एडवर्टाइजमेंट नंबर दे आछे देखे नाओ, वेरी वेरी इम्पोर्टेंट। की दे आछे, सीरियल नंबर, नेम, एप्लीकेशन नंबर, परसेंटेज ऑफ मार्क्स इन मास्टर डिग्री। देखो डिसेंडिंग ऑर्डर आछे, भालो करे देखे नेबे कारा कारा एर मध्ये एखाने नाम आछे, वेरी वेरी इम्पोर्टेंट। और लास्ट लाइने देखो कि लेखा आछे, इनक्लूशन ऑफ नेम इन दिस प्रोविजनल लिस्ट डजेंट नेसेसरली मीन दैट द कैंडिडेट हैज फुलफिल्ड द एसेंशियल एलिजिबिलिटी कंडिशन एज पर एडवर्टाइजमेंट। ये नाम थार मैंने नय, एज यूजुअल एट लेखाई सब किस कैंडिडेट एसेंसियल एलिजिबिलिटी क्राइटेरिया फुलफिल करेछे। ओके चलो बंधुरा नेक्स्ट अपडेशन, वेरी वेरी इम्पोर्टेंट। एखाने ह्यूज कैंडिडेट आछे देखे नाओ। नंबर अफ एप्लिकेंट्स 579 कैंडिडेट के शर्टलिस्टेड 29/11/2019। एटा कोन पोस्टेर जोन्नो, देखो कोनो इनक्रंग्रुइटिज थाकले एर एगेंस्टे कैंडिडेटरा कि करते पारे, मेल करते पारे coselection.psc@gmail.com उइदिन 7 days, जो दिन 7 days थे 7 days एर मध्य 10 तारीख अपडेशन 10/9/2021। देखे नाओ एखे परिष्कार लेखा 579 कैंडिडेट्सर की लेखा है। देखो रिमार्क्स वेरी वेरी इम्पोर्टेंट, सबजेक्ट नॉट रेलिवेंट एखे लेखा है रिमार्क्से, मैंने सबजेक्ट रेलिवेंट नय। एखे देखे नाओ सीरियल नम्बर, नेम, नेम, रोल नम्बर, परसेंटेज मार्क्स दिए दिए रिमार्क्स दिए दिए, भालो करे देखे नेबे। एखे टोटल लिस्टिंग आछे जा जा देखछो सब किछु आमी सीएसजी अर्थात कन्सेप्चुअल स्टाडी ग्रुपे आमी दिए दी। मैक्सिमाम कैंडिडेट जॉइन हो गेछे, जार लिंक टेलिग्राम ग्रुपे तुम्हारा डिस्क्रिप्शन बक्से पावे, जॉइन होए जाओ। देखे नाओ एखे परिष्कार दे आछे लिस्टिंग पुरोपुरी, भालो करे देखे नेबे एखे कार कार रिमार्क्स की आछे एबं कार कार नाम की दे आछे, ठीक आछे परिष्कार देखे नेबे। एखे टोटाल लिस्टिंग आछे, आमी एकटु ताड़ाताड़ी स्क्रल करे दिच्छि कारण अनेक लम्बा पेज, 19 पेज आछे कारण अनेक किछु हाइलाइट देखानो, एरपर आमी पेपर देखे देबो। एखानेओ सेम जिनिस लेखा आछे देखे नाओ एई जिनिस, ठीक आछे नोटटा देखे नेबे, वेरी वेरी इम्पोर्टेंट। चलो बंधुरा आर एकटा इम्पोर्टेंट नोटिस पीएससी पक्ष थेके जानानो होयेछे कि देखो प्रोग्राम की आछे, हाफ इयरलि डिपार्टमेंटल एग्जामिनेशन इन बेंगली और प्रोबेशनरी एसआई अर्थात सब इन्सपेक्टर और कि इन वेस्ट बेंगल पुलिस और कि एसआई एंड सार्जेंट इन कोलकाता पुलिस, वेरी वेरी इम्पोर्टेंट। केपी जोन्नो देखे नाओ, डेट दिए टाइम दिए सबजेक्ट दिए 24 सेप्टेम्बर एग्जाम आछे 10:30-12 और तारपर आबार 12:30-2 देखे नाओ पार्ट कौन सबजेक्ट कौन की आछे भालो करे देखे नेबे, ठीक आछे। एर साथे साथे देखो कार कार आछे एखाने बोले दिए अफिस कोथाय एमप्लयर आछे सब किछु दिए दिया आछे। देखो फूड एंड सप्लाइज डिपार्टमेंटे आछे एई कैंडिडेट, तारपर देखो वुमेन एंड चाइल्ड डिपार्टमेंटे आछे एई कैंडिडेट, रोल नम्बर, नेम और अफिस वेयर एमप्लयड, वेरी वेरी इम्पोर्टेंट, भालो करे देखे नेबे, ठीक आछे। एई होच्छे ब्यापार, सबजेक्ट कार कखन आछे, पोस्टिंग कोथाय आछे पुरोपुरि दिए दिएछे वेस्ट बेंगल पुलिस एटा, ठीक आछे। आर एखानेओ देखे नाओ सब किछु भाग भाग करे देया आछे, पुरो एई लिस्टिंग आछे, आमी सब किछु पीडिएफ दिए देबो।
দেখো বন্ধুরা, যদি আমরা আরবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, আমি এবং পিডিএফ তো দিয়েই দেবো, ভালো করে দেখে নেবে। 11 সেপ্টেম্বরের আপডেশন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রেজাল্ট অফ অফিসার্স ইন গ্রুপ বি, গ্রেড বি, ডিআর জেনারেল, ডিপিই, ডিইপিআর অ্যান্ড ডিএসআইএম পিওয়াই 2021। ভালো করে দেখে নেবে। আরবিআই কন্ডাক্টস করে আরবিআই গ্রেড বি এক্সাম ফর দ্য রিক্রুটমেন্ট অফ, এর মধ্যে তিনটে ইনক্লুডিং আছে, ডিআর আছে, জেনারেল, তারপর আছে ডিইপিআর অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যান্ড পলিসি রিসার্চ, আর আছে কি DSIM অর্থাৎ ডিপার্টমেন্ট অফ স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ইনফরমেশন ম্যানেজমেন্ট ইন কমন সিনিয়রিটি গ্রুপ। আমরা ভালো করে দেখে নেবো, দেখে নেবো, এখানে তিনটে লিঙ্ক দেওয়া আছে, আমি পরিষ্কার ক্লিক করে দিচ্ছি তিনটে লিঙ্কের মানে এবং কার কার নাম আছে, ভালো করে দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট এক্সাম। দেখো বন্ধুরা, এটা যদি আমরা প্রথমটায় ক্লিক করি, এটা কিসের খুলে গেছে, দেখো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সার্ভিসেস বোর্ড, ফাইনাল রেজাল্ট অফ অফিসার ইন গ্রেড বি, ডিআর ইন জেনারেল, ডিরেক্ট রিক্রুটমেন্ট আছে ইন পিওয়াই 2021, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে লিস্টিং আছে, দেখে নেবে এখানে কার কার, তোমরা যারা এক্সাম দিয়েছিলে তাদের নাম আছে কিনা, মেনি মেনি কনগ্রাচুলেশন, সেখানকার ক্যান্ডিডেট আছে, এইখানে তোমরা সার্চ করে নিতে পারবে, সার্চ করলেও তোমার নাম বেরিয়ে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নেবে। গুড পোস্ট এবং গুড প্রমোশনাল পোস্ট এবং হ্যান্ডসাম স্যালারি, এর সাথে সাথে দেখে নাও আর একটা কী আছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সার্ভিসেস বোর্ড, ফাইনাল রেজাল্ট অফ অফিসার্স ইন গ্রেড বি, ডিরেক্ট রিক্রুটমেন্ট, DSIM, DSIM অর্থাৎ এখানে কী বলতে যাচ্ছে, ডিপার্টমেন্ট অফ স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ইনফরমেশন ম্যানেজমেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ক্যান্ডিডেট আছে, ভালো করে দেখে নেবে, এই ক্যান্ডিডেটের রোল নাম্বার আছে, এখানে তো পরিষ্কার দেখতেই পাচ্ছ কাদের কাদের রোল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, তোমরা আলটিমেটলি সিলেকশন পেয়ে গেলে। এবার দেখো লাস্ট একটা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও DEPR, ঠিক আছে, DEPR, ফাইনাল রেজাল্ট অফ অফিসার্স ইন গ্রেড বি, DEPR অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যান্ড পলিসি রিসার্চ, আরবিআইয়ের ভাইটাল ব্রাঞ্চ আর আরবিআইয়ের ভাইটাল ক্যাটাগরি, দেখে নাও এখানে কতজন ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্যান্ডিডেট, দেখে নেবে, আমি সব PDF তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, এবার একসাথে অনেক কিছু জানো, কারণ হেক্টিক শিডিউল চলছে, CSP সব কিছু একসাথে দিয়ে দেয়। দেখো PSC ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর এক্সাম 11 সেপ্টেম্বর হয়ে গেছিলো, দেখে নাও পেপারের ওয়েটেজ কেমন ছিল এবং টোটাল তোমাদের কত ছিল, টোটাল 100 মার্কসের এক্সাম ছিল, এর মধ্যে অ্যারিথমেটিক প্লাস রিজনিং ছিল, মাধ্যমিক স্ট্যান্ডার্ড 50 নম্বরের, ইংলিশ ছিল 25 মার্কসের, আর জেনারেল নলেজ ছিল 25 মার্কস অর্থাৎ সায়েন্সের ছিল, ঠিক আছে, সবই মাধ্যমিক স্ট্যান্ডার্ড ছিল, টোটাল 100 মার্কস, 1 আওয়ার 30 মিনিটস, ভালো করে দেখবে পেপারের ওয়েটেজ। আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি, আমি তো PDF দিয়েই দেবো, তোমরা যাদের যাদের এক্সাম ছিল না অবশ্যই পরবর্তীকালে দেবে, বা PSC কোনো এক্সাম দেবে, প্র্যাকটিস করে যাবে, এই ধরনের কিন্তু লেভেল আসছে, আর যাদের যাদের ছিল তারা তো জানোই, কিছুদিনের মধ্যে PSC অ্যান্সার শিটও দিয়ে দেবে এবং রেজাল্টও চলে আসবে, তোমরা বেশি চিন্তা করো না, দেখে নাও পেপারের ওয়েটেজটা। এক থেকে কোশ্চেন আরম্ভ হচ্ছে, দেখে নাও, প্রথমে ইংলিশ থেকে আরম্ভ হচ্ছে, সিনোনিম ছিল, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ছিল, ঠিক আছে, এই হচ্ছে কোশ্চেনের ওয়েটেজ, দ্য অ্যান্টোনিম অফ অ্যালট্রুইস্ট ছিল, এরকম ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস করতে দিয়েছিল, আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখে নাও, দ্য ব্রোকেন চেয়ার নিডস রিপেয়ার, আন্ডারলাইন ওয়ার্ড ছিল, আন্ডারলাইন ওয়ার্ড কোনটা হবে, পার্টস অফ স্পিচ থেকে কোশ্চেন ছিল, ইনডাইরেক্ট স্পিচ থেকে কোশ্চেন ছিল, এখানে সিনোনিম ছিল পারস্পিকিউয়াস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লুসিড, দেখো এটা ক্যান্ডিডেটের কপি আছে এবং ক্যান্ডিডেট কীরকম অ্যান্সার দিয়েছে, এবং আশা করা যায় যারা যারা ক্যান্ডিডেট পরীক্ষার্থী দিয়েছিলে তাদের খুব খারাপ হয়নি এবং মডারেট হয়েছে, পেপারের ওয়েটেজও ছিল মডারেট, কিছু কিছু জায়গায় টাফ ছিল একটু, আর ইজি টু মডারেট বলা চলে, যারা প্র্যাকটিসের মধ্যে আছো, দেখে নাও এখানে রিজনিং টাইপ ছিল, রিজনিং টাইপ এবং ম্যাথ টাইপ খুব একটা টাফ ছিল না, ঠিক আছে, রীতিমতো করা যাচ্ছিল, ঠিক আছে, এখানে দেখে নাও এই এই ওয়েটেজ আছে, ভালো করে দেখে নাও, আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে, এই ফাইন দ্য মিসিং নাম্বার ছিল, ফাইন দ্য অড ওয়ান ছিল, এখানে এজের ম্যাথ করতে দেওয়া ছিল, তারপর দেখো রেশিওর ম্যাথ করতে দেওয়া ছিল, এক্স পার্সেন্টেজের ম্যাথ ছিল, ঠিক আছে, এই রকম রিলেশনশিপের রিজনিং টাইপের ছিল, তারপর দেখো মিসিং নাম্বার ছিল, ফিল করতে হবে, এখানে দেখো মিসিং টার্ম ছিল, এই ধরনের জিনিস নানা রকম করতে দেওয়া ছিল, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর বন্ধুরা। এরপর লিগাল মিট্রোলজি দেখে দিচ্ছি, একসাথে দুটো এক্সাম ছিল তোমাদের গতকাল হয়ে গেছে, এখানে সিম্পলিফাই ছিল একটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিম্পলিফাই, এখানে দেখো সাম অফ স্কোয়ারের ম্যাথ ছিল, ডিফারেন্স অফ হোল নাম্বার, ভেরি ভেরি কমন টার্ম ছিল, কিছু কিছু কমন জিনিস ছিল, ফাইন দ্য মানে মিসিং নাম্বার দিয়ে অঙ্ক, রিজনিং টাইপের বেশি ছিল, অনেক কটাই ছিল, ম্যাথও ছিল, ঠিক আছে, দেখে নাও 50 নম্বরের রিজনিং প্লাস ম্যাথ ছিল, এই হচ্ছে জিনিস, ঠিক আছে, আমি পরিষ্কার PDF তোমাদের দ্বারা যারা পরিষ্কার তোমরা জুম করে দেখে নিতে পারবে, আমি দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে। চলো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর, এর মধ্যে বন্ধুরা যারা যারা জেনারেল আছো 65 থেকে 68 অর্থাৎ 70-র মধ্যে, যাদের যাদের অ্যাকুরেট তোমরা করেছো, অ্যাটেন্ড করেছো, এবং নো ডাউট যদি মার্কস
থাকে খুব ভালো, তাহলে তোমাদের সিলেকশনের চান্স খুবই বেশি আছে। ইভেন 70+ হলে খুবই ভালো হয়, ঠিক আছে? তাহলে আর চিন্তা থাকবে না এই পেপারে। এর নিচে যারা যারা আছো অবশ্যই ক্যাটাগরি ওয়াইজ +5 -5 করে নেবে, ঠিক আছে? SC ST যাদের যাদের আছে যেরকম যা সেরকম ক্যাটাগরি ওয়াইজ করে নেবে। দেখো বন্ধুরা, এবার দেখো লিগাল মেট্রোলজি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক্সাম। এখানে কি বলছে দেখো, কি আছে দেখো বন্ধুরা, লিগাল মেট্রোলজির পেপারেও ছিল 100 নম্বর। এখানে কি ছিল তোমাদের, ফিজিক্স ছিল 50 নম্বরের, ম্যাথ 25 এবং জিকে 25। এটা সায়েন্স বেসডই এক্সাম ছিল ম্যাক্সিমাম। দেখে নাও কি কি আছে, একটুখানি দেখে নেবে। আমি একটু তাড়াতাড়ি স্ক্রল করছি, আমি তো PDF অ্যাজ ইউজুয়াল কনসেপচুয়াল স্টাডি গ্রুপ টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা প্র্যাকটিস করতে পারো। দেখো এই ধরনের ম্যাথ ছিল, ম্যাথ আর সায়েন্স বেসড কোশ্চেন ছিল তোমাদের, ঠিক আছে? ফিজিক্স রিলেটেড ভালোই কোশ্চেন ছিল, কোশ্চেনের লেভেল কিন্তু মডারেট টু টাফ বলা চলে। কিছু কিছু জায়গায় ভালোই টাফ কোশ্চেন ছিল আর কিছু কিছু জায়গায় মডারেট ছিল। ইজির পরিমাণটা একটু হলেও কম ছিল, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট দিয়েছে তারাই বলছে। এবার ব্যাপার হচ্ছে এর উপর বেস করে তোমাদের টপ যাবে। দেখে নাও কীরকম ওয়েটে যাচ্ছে পেপারে, ঠিক আছে বন্ধুরা? এই ধরনের তোমাদের পেপার ছিল পরিষ্কার। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, ভালো করে দেখে নেবে, তোমরা পজ করেও দেখতে পারো, নয়তো আমি তো পুরো পেপার 1-100 পেপার পুরোপুরি দিয়ে দেবো। তোমাদের ইলেকট্রিক ফ্লাক্স থেকে কোশ্চেন ছিল, অ্যাঙ্গেল অফ প্রিজম থেকে কোশ্চেন ছিল, কাইনেটিক এনার্জি থেকে কোশ্চেন ছিল, ইলেকট্রোনিগেশন থেকে কোশ্চেন ছিল, কার থেকে কোশ্চেন ছিল, লাইট রিলেটেড কোশ্চেন ছিল, ডিস্টেন্স অফ সেপারেশন থেকে ছিল, দেখে নাও ইলেকট্রিক্যাল সার্কিট থেকে কোশ্চেন ছিল, বিভিন্ন রকম প্র্যাকটিক্যাল কোশ্চেন ছিল সায়েন্স বেসড এবং ম্যাথ বেসড, ইন্টারেস্টেড কোশ্চেন ছিল, ট্রেনের কোশ্চেনও এসেছিল, ভালো করে দেখে নেবে তোমরা, বোথ সাইড HCF LCM এর কোশ্চেন ছিল, অ্যাভারেজেরও কোশ্চেন ছিল, দেখে নাও কয়েন্সের কোশ্চেন ছিল, তার সাথে রেক্ট্যাঙ্গুলার কোশ্চেন ছিল, কস্ট ওয়াইজ ছিল, এবং এই ধরনের কোশ্চেন তোমাদের ওয়েটেজ ছিল, ঠিক আছে? তারপর শেষে কতগুলো জিকে বেসড কোশ্চেন ছিল, PNB-র সঙ্গে, দেখে নাও হুইচ অফ দ্য মার্চ হয়েছিল কোন ব্যাঙ্ক PNB-র সঙ্গে, অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, এইগুলো তো কমন কোশ্চেন ছিল, ভেটো পাওয়ার্স কতগুলো আছে, কোন কোন কেসে আছে, দেউচা পঞ্চমী কিসের জন্য, বীরভূমে কিসের জন্য এটা বিখ্যাত, কোল মাইনিং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দেখে নাও কিসের, হু অ্যামং দ্য ফলোয়িং অ্যাচিভড বুকার প্রাইজ ফর দ্য হোয়াইট টাইগার, এটা তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অরবিন্দ আডিগা ভেরি, HCF এর কোশ্চেন ছিল, HCF এলসেন, তারপর ম্যাচিং ছিল, দেখে নাও এই ধরনের কোশ্চেন ছিল, রাউন্ড টেবিল নিয়ে কোশ্চেন ছিল, কোশ্চেন জিকে বেস যেগুলো ছিল সেগুলো কমনই কোশ্চেন বলা চলে, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট করে এসছে। ন্যাটো 1949, ব্লকচেন কি, ডিজিটাল লেজার অফ ট্রানজ্যাকশন, দেখে নাও ফার্স্ট রেসিপিয়েন্ট অফ ধ্যানচাঁদ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কে পেয়েছিল, দ্য ফার্স্ট রেলওয়ে স্ট্রিমড অফ ইন ইন্ডিয়া, ভেরি ভেরি কমন কোশ্চেন, 1853 কমন কোশ্চেনও ছিল। দেখো ফেমাস বুক ইন্ডিয়া ডিভাইডেড কে লিখেছে, রাজেন্দ্র প্রসাদ, এর সাথে সাথে দেখে নাও ভাস্কো দা গামা কি হবে, ফাউন্ডার নিউ রুট টু ইন্ডিয়া অ্যান্ড রিচ দ্য পোস্ট কোথায়, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের লেখাজোকা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই পেপারে কিন্তু ওয়েটেজ খুবই ভালোই থাকবে, না বলা চলে লোয়ের দিকেই থাকবে। যাদের যাদের 55-60 হচ্ছে তাদেরও কিন্তু চান্স থাকতে পারে। সুতরাং আগে তোমরা মিলিয়ে নেবে ভালো করে কোশ্চেন PSC যখন অ্যান্সার শিট দেবে। ওকে ফ্রেন্ডস, এই ছিল ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার। এবং যারা যারা এখনও জয়েন হয়নি অবশ্যই জয়েন করতে পারো, সব কিছুর জন্য ক্লাস চলছে এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জয়েন, এবং ফুড ফায়ার এবং WBP রিলেটেড বার্তা নিয়ে আসছি তোমাদের টুমরো আসার কথা। এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেট জয়েন হয়েছে, যারা যারা এখনও জয়েন হয়নি অবশ্যই জয়েন হতে পারবে, এবং ভিডিও শেয়ার করে দাও। থ্যাংক ইউ, বেস্ট রিগার্ডস।